আমি না আবার আমার ম্যাচিউরিটিটা বেশিক্ষণ ধরে রাখতে পারি না। আমার মনের ভেতরে বাচ্চামোগুলো জেগে ওঠে। এই যে পড়িয়ে বাড়ি ঢুকতে পারিনি, ওর দাবি ওর সাথে আমায় বৃষ্টিতে ভিজতে হবে। চলে গিয়েছিলাম ছাদে, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজতে আর কি, মানে জ্বরে পড়লে দুজনে একসাথেই পড়বো সেরকম একটা বিষয়। আমার মতো কে কে তোমরা বৃষ্টিতে ভিজতে ভালোবাসো আমায় কমেন্টে জানিও। কিন্তু 9 মাসে 6 মাসে একদিন বৃষ্টিতে এমন ভেজাই যায়, তাই না? এইসব পাগলামো করার পর দুপুরবেলা শুয়ে শুয়ে দেখছিলাম নেটফ্লিক্সের খুবই ভাইরাল একটা ওয়েব সিরিজ মুসাফির ক্যাফে। ওয়েব সিরিজটা মানে খুবই ভালো, আমি তো দেখে অঝরে মানে কান্না করেই গেছি। এই সুধাকে যে আমার কি ভালো লেগেছে কি বলবো। তারপর কান্নাকাটির পালা শেষ করে 1 কাপ চা নিয়ে বসলাম। বিকেলে আসতে হলে আসি, টাটা বাই।